হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্মাইলি গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আমি ছাদে উঠে এসেছি। প্রচণ্ড রৌদ্র, যার কারণে ছাদে ইদানিং উঠা হচ্ছে না। অনেক দিন পরে ছাদে উঠলাম। আর এই যে দেখুন আমার রেন লিলি, আমি বলেছিলাম আমার ছোট বারান্দা বাগানের রেন লিলি আপনাদেরকে আমি গত ভিডিওতে একটু দেখিয়েছিলাম, কিন্তু আমার ছাদ বাগানের রেন লিলিগুলো আপনাদেরকে দেখানো হয়নি। আর সেটার জন্যই আমি আজকে ছাদে উঠে আসলাম। তো আমি যে জায়গাটার মধ্যে রেন লিলি গ্রো করে রেখেছি অনেক দিন ধরে, এটার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো এবার ফ্লাওয়ারিং দেওয়া শেষ হলেই আমি এই রেন লিলিগুলোকে অন্য একটা ব্যবস্থা দেখি কি করা যায়, করব। আর রেন লিলির যত্নার্থী সম্পর্কে তো গত ভিডিওতে আমি যতটুকু জানিয়ে দিয়েছি বন্ধুরা। আমি তো বলেছি এটা হচ্ছে রেনি সিজনের একেবারে একদম উপযুক্ত একটি ফ্লাওয়ারিং প্লান্ট। এই কারণে এটার নাম রেন লিলি। এটা রেনি সিজনেই ঝাঁকে ঝাঁকে ভরে ভরে ফ্লাওয়ারিং হবে, এবং যতক্ষণ না পর্যন্ত রেইন হবে, বৃষ্টি হবে, আর বৃষ্টির ওয়াটারটা এদের গায়ে এসে লাগবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এরা ফ্লাওয়ারিংটা হবে না। তো এই হলো আমার রেন লিলি। এগুলো অযত্ন অবহেলায়ও যদি আপনার বাগানে রেখে দেন তাহলেও কিন্তু সমস্যা নেই। সারা বছর কিন্তু এগুলো আমাদের বাগানের মধ্যে অযত্ন অবহেলাতে একটা সাইডে গ্রো হয়ে থাকে। রেনি সিজন চলে আসে আর একেবারে বৃষ্টি শুরু হয়ে যায়, এগুলো একদম আপনা থেকে ফ্লাওয়ারিং শুরু হয়ে যায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, অবশ্যই আমার সাথে থাকবেন। তাতে করে আমার ভালো লাগাও আর একটু বেশি বেড়ে যাবে। আর আমার ভালো লাগার একটু সাথে যদি আপনারা হন, অসুবিধা কি বলেন তো? ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।